হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলো তাহলে দেখে নিই আজকে দুপুরে কী রান্না করেছি। আজকে দুপুরে রান্না করেছিলাম সাদা ভাত, গরম গরম ভাত, উচ্ছে আলু ভাজা, ছোলার ডাল বেটে পোস্ত কাঁচা লঙ্কা ছড়িয়ে বড়া করেছি। বাচ্চাদের জন্য একটু মুগ ডাল আর কুমড়ো সেদ্ধ করেছি লাউ শাক চচ্চড়ি, মটরশুঁটি আলু পনিরের দম, আর ছোলার ডালের বড়া দিয়ে এঁচোড়ের নিরামিষ ডালনা।